হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ফ্রিজ পরিষ্কার করার ভিডিও। তা আমি আমার ফ্রিজটাকে কী করে ক্লিন করব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখো এখানে আমার ফ্রিজটা কি অবস্থা হয়ে আছে। তা বেশ কিছুদিন যাবৎ আমি ফ্রিজটাকে মুছতে পারিনি। আর মুছতে পারিনি কেন বলো তো, ফ্রিজের মধ্যে সব সময় ভর্তি ছিল সবজি, ফল, মিষ্টি। ওই জন্য না অত কিছু খালি করে ফ্রিজটা মোছা সম্ভব হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে একটু সময় হয়েছে, তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখো ফ্রিজে কত দাগ। আর এখন তো গরমকাল মানে কারেন্ট চলে যাচ্ছে, বেশ রাতের দিকে কারেন্ট যাচ্ছে, অনেকটা মানে সময় ধরে কারেন্ট আসছে না। তার ফলে কি বলো তো, ফ্রিজটা বন্ধ থাকছে। আর বন্ধ হওয়ার পরেই ফ্রিজের যে ফল তারপরে সবজি সেগুলো রয়েছে সেগুলো সব পচে যাচ্ছে। আর পচে যাওয়ার ফলে এখানে দেখো হলুদ হলুদ সমস্ত দাগ। আর এখানে দেখো ফ্রিজে যে কটা জিনিস ছিল সেগুলো বার করে রেখেছি। তা প্রথমেই আমি ফ্রিজটা মোছার আগে আমি এখানে দেখো ফ্রিজের যে প্লাগটা সেটা খুলে নিলাম। আর এখানে দেখো ট্রেটা কি অবস্থা হয়ে আছে। আর সত্যি কথা বলতে কি, আমি অনেক দিন যাবৎ ফ্রিজটাকে একদমই পরিষ্কার করে উঠতে পারছিলাম না, সময় হচ্ছিল না। কেননা ঘরের কাজ সেরে আর এই দিকে আর সময় দিতে পারছিলাম না। আর তো হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি এখন ফল সবজি এগুলো কিছু এনো না, কেননা ফ্রিজে অত জাম করলে চলবে না। আর ফ্রিজটা খুবই ময়লা হয়ে গেছে, আর বেশি ময়লা হয়ে গেলে পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। ওই জন্য হাজব্যান্ড একটু মানে কম কম জিনিস নিয়ে আসছিলো, তো আজকে একটু হালকা ছিল। ওই জন্য ভাবলাম যে চলো আজকে আগে ফ্রিজটাকেই মুছি। তা ফ্রিজটা যখন ক্লিন করছি তা ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার এই যে কী অবস্থা দেখতে পাচ্ছ, ট্রেগুলো একেবারে পুরো মানে মিষ্টির দাগ, তারপরে কোয়াশ মানে শরবত সমস্ত কিছু, ফল ঠল সমস্ত কিছুর দাগ পড়ে একবারে বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। আর প্রথমেই দেখো ফ্রিজের যে ট্রেগুলো সেগুলো আমি এক এক করে সব বার করে নিচ্ছি। আর এই বাস্কেটটাকেও আমি বার করে নেবো। পুরো ফ্রিজটাকে আমি খালি করে দেবো। দেখো সমস্ত পার্টগুলো এক এক করে আমি খুলে নিচ্ছি। আর এই পার্টগুলো খুলে নিলে কী হয় বলো তো, ফ্রিজটা মুছতে খুব সুবিধা হয়। আর ফ্রিজটা কিন্তু খুব সহজেই পরিষ্কার করা হয়ে যায়। আর এই পার্টগুলো থাকলে ফ্রিজটা পুছতে খুব অসুবিধা হয়। কাজেই আগেই প্রথমে পার্টগুলো সব খুলে নিতে হবে, যে পার্টসগুলো রয়েছে ফ্রিজের এক এক করে সব খুলে নিতে হবে। তা দেখো আমি এক এক করে সমস্ত পার্ট খুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ফ্রিজের কি অবস্থা, ওগুলো সব সবজিগুলো সব পচে পচে কেমন হয়েছে দেখতে পাচ্ছ, একেবারে পুরো দাগ হয়ে গেছে। আমার ফ্রিজটা মানে বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। আমি নিজেকে দেখেই মানে নিজে দেখছি আর নিজেই কেমন লাগছে যে ফ্রিজটা আমি কী করে পরিষ্কার করব। দেখতে পাচ্ছ সমস্ত তাকে এগুলো সব মানে কোয়াশ টোয়াশ সমস্ত কিছু পড়েছে। তো দেখো প্রথমে আমি একটা শুকনো তোয়ালে টাইপের যে রুমালগুলো হয় সেই রুমালগুলো দিয়ে ফ্রিজটাকে আগে মুছে নিচ্ছি। সমস্ত পার্টগুলো আমি এক এক করে মুছে নিচ্ছি এই রুমালের দ্বারা। তোমরা চাইলে একটা কটনের কাপড় নিতে পারো, কেন কটনের কাপড় নিলেও খুব সুন্দর হয়। আর টেরিকট নেবে না, চেষ্টা করবে কটন কিংবা এরকম তোয়ালে ধরনের কিছু একটা নিয়ে ভালো করে মুছে নিতে। প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছতে হবে। দেখো মুছে নিয়ে কিছুটা যা ময়লাগুলো রয়েছে সেগুলো কিছুটা পরিষ্কার হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তা আস্তে আস্তে করে আমি সমস্ত পার্টগুলো মুছে নিচ্ছি গোটা ফ্রিজটাকে। তাই এগুলো দেখো সবজিগুলো পচে কি অবস্থা হয়ে আছে। আর যেহেতু কারেন্ট চলে যাওয়ার পরে না সব জল কেটে যায়, জল কেটে যাওয়ার পরে এগুলো সব বসে গেছে। দেখো যতটা পারছি আমি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি।
তো ফ্রেন্ডস দেখো আমার সমস্ত পার্ট ভালো করে মোছা হয়ে গেল শুকনো কাপড় দিয়ে। আর এখানে দেখো আমি এখানে বেকিং সোডা নিয়ে নিয়েছি। তা বেকিং সোডা আমি অল্প করে নিয়ে গোটা ফ্রিজটায় ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ গোটা ফ্রিজটা আমি অল্প অল্প করে সমস্ত পার্টে পার্টে আমি ছড়িয়ে দিচ্ছি। যেখানে যেখানে কালো কালো স্পট রয়েছে, হলুদের দাগ রয়েছে, সব দেখো গোটা মানে সমস্ত তাকে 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 আমি সমস্ত বেকিং সোডা আমি ছড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর বেকিং সোডা দিয়ে আমি কিছুক্ষণের জন্য আমি ফ্রিজটাকে বন্ধ রেখে দেবো। আর বেকিং সোডা দিলে কী হবে তো ফ্রিজের মধ্যে যে পচা জিনিসের গন্ধটা সেটা না কেটে যাবে। তা ফ্রেন্ডস আমার সমস্ত পার্টে পার্টে বেকিং সোডা দেওয়া হয়ে গেল। এবার আমি ফ্রিজটাকে বন্ধ করে রাখলাম। বেশ কিছুক্ষণের জন্য আমি ফ্রিজটাকে বন্ধ করে রাখলাম। এবারে আমি সমস্ত ট্রে তারপরে এই বাস্কেট এগুলো সব নিয়ে ছাদে চলে এসেছি। এগুলোকে আমি এক এক করে মেজে নেবো। তা প্রথমে দেখো আমি সাদা জল দিয়ে এগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর ভিজিয়ে নিচ্ছি কেন বলো তো, যে এখানে সমস্ত দাগগুলো রয়েছে সেগুলো একটু ভিজে গেলে আমারই একটু মাজতে সুবিধা হবে। আর এখানে আমি একটা বাসন মাজার সাবান নিয়েছি আর একটা স্কচ ব্রাইট নিয়েছি। এবার আমি ভালো করে এগুলোকে মেজে নিচ্ছি। দেখো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এক এক করে সমস্ত ট্রেগুলো আমি প্রথমে সাবান বুলিয়ে রাখছি, আবার আমি দ্বিতীয়বার এগুলোকে আবার ব্রাশ আর সাবান দিয়ে আবার একটু মেজে নেব। তো ফ্রেন্ডস দেখো আমার এক এক করে সমস্ত কিছু সাবান বুলানো হয়ে গেল। এবার আমি একটা ব্রাশ নেবো আর যেগুলো যে এই যে খোপে খোপে আছে ময়লাগুলো সেগুলো এই ব্রাশের দ্বারাই পরিষ্কার করব। কারণ ব্রাশ না দিলে ওইখানটায় হাত যাচ্ছে না আর ওখানে স্কচ ব্রাইটও যাচ্ছে না, ওই জন্য ব্রাশ দিয়ে ওই ময়লাগুলো অনায়াসে উঠে যাচ্ছে। দেখো ব্রাশ দিয়ে একটু ঘষে দিচ্ছি, ওখানকার ময়লাগুলো যে ছোটো ছোটো খোপগুলো রয়েছে সেখানে ব্রাশ করে নিচ্ছি আর ওখানে ময়লাগুলো অনায়াসে কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে। তো চলো এক এক করে আমি সমস্ত ট্রেগুলো এরকমভাবে পরিষ্কার করতে থাকি। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার সমস্ত ট্রে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এক এক করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রথমে এই বাস্কেটটা ধুয়ে নিচ্ছি আর বাস্কেটটা দেখো কি অবস্থা হয়েছিল আর কেমন সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছ একেবারে পুরো নতুনের মতন চকচক করছে বাস্কেটটা। কোথাও এতটুকু ময়লা নেই, দেখতে পাচ্ছ সমস্ত জায়গা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এক এক করে সমস্ত ট্রেগুলো ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে আমাদের যে ছাদেতে রোদ আছে এই রোদের মধ্যে আমি এগুলোকে কিছুক্ষণের জন্য জল ঝরিয়ে শুকোতে দেবো। আর ততক্ষণে আমি এবারে গিয়ে ফ্রিজটাকে ক্লিন করব। তো চলো ফ্রিজটাকে আমি কি করে ক্লিন করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফ্রেন্ডস ছাদে দিয়ে এসেছি সমস্ত ট্রেগুলোকে শুকোতে। আর এখানে দেখো আমি একটা যে ডফারগুলো হয় যে বাসন মাজার ডফারগুলো সেই ডফার নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা লেবু রস আমি দিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো বাসন মাজা যে কোনো কোম্পানির ডফার নেবে, তার মধ্যে একটা লেবুর রস করে দিতে। আর লেবুটা একটু রসটা কমই আছে, কিন্তু কোনো ব্যাপার না, লেবুর রসটা বেশ যা হচ্ছে আমার হয়ে যাবে আর কি, ফ্রিজটা মোছা হয়ে যাবে। তা আর এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আর স্টিলের থালা বাসন মাজার যে স্কচ ব্রাইটটা থাকে, একবারে খুব নরম, দেখতে পাচ্ছ নরম একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। আর এই স্কচ ব্রাইটটা দিয়ে আমি ফ্রিজটাকে মুছছি। তোমরা কিন্তু বাজার চলতি যে স্কচ ব্রাইটগুলো থাকে সবুজ রঙের, সেগুলো নেবে না। স্টিলের যে একটা পুরো নরম ধরনের এক ধরনের স্কচ ব্রাইট থাকে, দেখতে পাচ্ছ আমার হাতে, এটা শুধু স্টিলের বাসন কাচের বাসন মাজার জন্য। আর এই স্কচ ব্রাইট দিয়েই এটাকে পরিষ্কার করবে। তা দেখো আমি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে একটু ঘষে নিচ্ছি। আর যেহেতু আমি বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একটু ছড়িয়ে রেখেছিলাম, আর তার মধ্যে এই লেবুর রস আর এই ডফার দিয়ে আমি পরিষ্কার করছি পুরো ফ্রিজটা। দেখো যেখানে যেখানে হলুদের দাগগুলো রয়েছে, সবজির দাগগুলো রয়েছে, সেগুলো পুরো পরিষ্কার হয়ে আছে। আর এই কোনা খামচিগুলোতে খুব ময়লা জমেছিল, এগুলো দেখো পুরো একবারে পরিষ্কার হয়ে আছে। দেখতে পাচ্ছ স্কচ ব্রাইটটা, এই স্কচ ব্রাইটটা বেশি দাম না, 10 টাকা দাম মাত্র, কিন্তু খুব সফট আর কি। আর এখানে দেখা এই হলুদ দাগটা আমি কিছুক্ষণের জন্য আবার একটু ভিজিয়ে রাখলাম, আবার পরেক্ষণে এটাকে আমি একটু ডোলে আবার উঠিয়ে দেবো। তা এখন উঠছে না। তা দেখো এক এক করে পুরো দাগগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমার স্কচ ব্রাইট দিয়ে মানে পুরো মাজা হয়ে গেছে। এবার আমি একটা তোয়ালে ধরনের রুমালটাকে ভিজিয়ে নিয়ে সমস্ত দাগগুলোকে আমি মুছে নিচ্ছি। আর এদিকে দেখো এখানেও ময়লা আছে, এখানটাও আমি একটু স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আমি জল দিয়ে আর একটা কানি দিয়ে পরিষ্কার করে নেবো। আর দেখতে পাচ্ছ ফ্রিজটা আমার কী ছিল আর কি হয়েছে, একেবারে পুরো নতুনের মতন চকচক হয়ে গেছে। ফ্রিজটা একেবারে পুরো পরিষ্কার, একেবারে সাদা দুধের মতন হয়ে গেছে। তো তোমরাও ঘরে অনায়াসেই এরকমভাবে ফ্রিজ পরিষ্কার করতে পারো, আমি যেমনভাবে করলাম। এতে কিন্তু ফ্রিজের কোনো গন্ধ ভাবটা, যেটা ফ্রিজে একটা বাজে গন্ধ একটা স্মেল থাকে, সেই স্মেলটা কেটে যাবে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস দেখো এবারে আমি যে সব বাস্কেটগুলো, যেগুলো তাকগুলো ছিল, সেগুলো এক এক করে সেট করে দিচ্ছি। এই ট্রেগুলো যেখানে যেখানে ট্রেগুলো লাগানো দরকার সেগুলো সব সেট করে দিচ্ছি। আর দেখো পুরো চকচক করছে ফ্রিজটা, চেনাই যাচ্ছে না। বাস্কেটটা দেখতে পাচ্ছ, বাস্কেটটা কী অবস্থা হয়েছিল। দেখো ফ্রিজটা একেবারে সাদা দুধের মতন ফর্সা হয়ে গেছে, পুরো একেবারে চকচক করছে। তো চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।